আমি সৃষ্টি ধ্বংস দুর্পথে হই যে আমি সারথি সৃষ্টি ধ্বংস দুর্পথে হই যে আমি সারথি জীবনের গতি মরণের জীবনের গতি মরণের সময় হই নিয়তি সময় হই নিয়তি হই যে আমি সারথি হই যে আমি সারথি এই ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রের মহাশ্মশান প্রাঙ্গণে দাঁড়িয়ে আমি কালের প্রহরী হয়ে দেখেছি যে ধর্মের দিকা শুধু চলে কালের প্রহরী হয়ে দেখেছি যে ধর্মের চিতা শুধু চলে ধর্ম স্থাপনে পাপী নিধনে ধর্ম স্থাপনে পাপী নিধনে অবতার হই কালে কালে অবতার হই কালে কালে যত প্রশংসা যত অভিশাপ যত প্রশংসা যত অভিশাপ রয়ে যাবে সব স্মৃতি হই যে আমি সারথি হই যে আমি সারথি হই যে আমি সারথি যজ্ঞার্থ লোকনেত্র লোকহং কর্মণি তথার্থ কর্ম কৌমতে মুক্ত সংঘ সমাচার অর্থাৎ যে ব্যক্তি তার কর্মের ফলবালা ভোগ করিতে চান তিনি এই সংসার জগতে আবদ্ধ হয়ে পড়েন আর যিনি তার কর্মের ফলবালা ভগবানের চরণে অর্পণ করেন তিনি মুক্ত হস্তে প্রাপ্ত হন এই সত্যকে যে করে না স্বীকার তার জীবনে নিয়তি হয়ে আসি আমি বারবার হই যে আমি সারথি হই যে আমি সারথি হই যে আমি সারথি আমার অভিমন্ড ছিন্ন কৃষ্ণ ভগিনী সুভদ্রার নয়নের মণি মা দুর্গার ভগবান কৃষ্ণ পিতাদারে কাকিনী খালি অর্জুন তার যদি এই নিয়তি হয় অভিমন্ড
মধু মাখাবি মধু মাখাবি মধু মাখাবি মধু মাখাবি কেন মারলি কুসুম ভাসে নদীর ধারায় জননীর ভাসে তোর সে খেলায় মারলি কুসুম ভাসে নদীর ধারায় জননীর ভাসে তোর সে খেলায় তোর বাপে বিষ্ণু আছি কোন পাপে বিষ্ণু আছি রক্তেরা মারে ডাকো রক্তেরা মারে ডাকো কে তুমি কাঁদিছ মাথা দাঁড়াই শ্মশানে এই ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র প্রাঙ্গণে ইতস্ত ছড়ানো কঙ্কাল কেন অশ্রু ঝরে নাকি পথে প্রপুচ্চল মাদিনী সতী তারে তরে করিছ বন্দনা চল পাতি বিশ্বরণে নিমজ্জিত তুমি যদুপতি চিনিতে পারে নাই মায়ের মূরতি কেমন চিনিব মাতা হস্তিনাপুরের প্রতি ঘরে ঘরে শত শত নারীর প্রাণ করে আনচান হারায় স্বামী 3 বর্ষের সন্তান তাদের চন্দনে স্তব্ধ এ বসুন্ধরা তবু যদি রাহে মেটে রক্ত ক্ষুধা তবে ভাঙনা অভিমন্যের রক্ত করে হেপায় ভাগ্নে অভিমন্য চিহ্ন ছিল তবে কি পাণ্ডবের সন্তান হয় হইয়া তো স্থির শব্দরতিক চন্দ্রপ্রহী চলে যাবে তব প্রাণ কোথায় ছিল তব বাবা শ্রীকৃষ্ণ ভগবান তাই তো সব গেছে আছে শুধু এই কন্দন কলরব আছে স্মৃতি ব্যথা অতুরল ওই ঊর্ধ্বে শূন্য ওই নিম্নে শূন্য শূন্য চারি ঘাট তব মাঝে বাড়ির সীমাই কেঁদে ওঠে কি কারণে ঘটাইলে এই মহারান বীর শূন্য বসুন্ধরা সত্যি ছিল কি প্রয়োজন কোন স্বার্থের কারে শত সহস্র রমণীর মুছে দিলে চিতির সিঁদুর ভেঙে দিলে হাতের শাখা ও মহাপালা ধ্বংসের ঝঞ্ঝা ও উল্কাপা সৃষ্টি সৃষ্টি তার রসাতলে অগ্নি পরিশ্রম করে ওই কৃষ্ণের মাসিতে ফিরে যাও উচ্চ শিকার মহাপ্রলয় হোম থেকে উল্কা পিণ্ড স্থানে করে হে বাবন পৃথিবী রক্ষিতে মোর আদেশ কর পালন ও গান্ধারী মাতা একদিন তো মতামত হইবে দেখা সেদিন দিব্যচক খুঁজে দেখাই মবিস্বরূপ সৃষ্টি আমি প্রলয় আমি ধ্বংস আমি তুমি যেমন পুত্র হারায় করেছ ক্রন্দ ঠিক আমিও তেমনি ভাগ্নে হারায় করছি গত বলো তোমার বলো প্রতিবিনাশকে কেমন কাটাইব জীবন ধর্মরক্ষিত যদি এ যুদ্ধের হয় আয়োজন তবে কেন মূল ধর্ম প্রাণীর সাথে হইল মরণ এর জন্য তুমি অপরাধী আজ হতে সতীর শক্তি হতে অভিশাপ করিলাম না কৃষ্ণ সাহ যদুবংশ হইবে অবসান ভাঙা গড়া খেলা চলে তাদেরই খেলা ভাঙা গড়া খেলা চলে তাদেরই খেলা বাবা যে যার নিয়ম সেই লিখে
যে যার নিয়তি সেই লিখে যায়। ভাঙা গড়া খেলা চলে কালেরই খেলায়, ভাঙা গড়া খেলা চলে কালেরই খেলায়। বাবা যে যার নিয়তি সেই লিখে যায়, যে যার নিয়তি সেই লিখে যায়। বাবা মাতা গালি গালি তব অভিশাপ হইবে না ব্যর্থ, তব অভিশাপে এই কৃষ্ণ সহজ বংশ হইবে ধ্বংস। পুত্র শোকে কেঁদে হই বড় সাহারা, শেখাওনি তারে কেন ধর্ম দিতে পাহারা। পুত্র শোকে কেঁদে হই বড় সাহারা, শেখাওনি তারে কেন ধর্ম দিতে পাহারা। মামা যার ভগবান কেন তার প্রাণ গেল অবেলা। উত্তরা বাবা যে যার নিয়তি সেই লিখে যায়, যে যার নিয়তি সেই লিখে যায়। উত্তরা তব পুত্র জন্মেন্দ্র এই হস্তিনাপুরের হইবে রাজন, জন্মেন্দ্রের মৃত্যুর পরে হইবে বলি রাজন। নন্দ সমীর লিখে যায় মহাভারত। গান্ধারীর অভিশাপে যদু বংশ ধ্বংস হয়। নন্দ সমীর লিখে যায় মহাভারত। গান্ধারীর অভিশাপে যদু বংশ ধ্বংস হয়। সব শোক যাব ভুলে ধর্মের হোক তব উত্তরা বাবা যে যার নিয়তি সেই লিখে যায়, যে যার নিয়তি সেই লিখে যায়। ভাঙা গড়া খেলা চলে কালেরই খেলায়, ভাঙা গড়া খেলা চলে কালেরই খেলায়। যে যার নিয়তি সেই লিখে যায়, যে যার নিয়তি সেই লিখে যায়, যে যার নিয়তি সেই লিখে যায়। জানি না কতক্ষণ অপেক্ষা করবো শুধু তোমার জন্য। সত্যি ভালোবাসো, শুধু নিজের পরিবার আর পরিজনকে নিয়ে থাকি। আমার কথা একটি বাড়তি মনে পড়েনি। আর কত বোঝাবো নিজের মনকে। মনটা যদি না থাকে তো আমার কিছুই মনে পড়তো না। মনটা যদি না থাকতো আমার কিছুই মনে পড়তো না। কোনো তবে কেমন করি কেমন কেমন পড়তো না, আর তাকে মনে পড়তো না। মনটা যদি না থাকতো আমার কিছুই মনে পড়তো না, আমার কিছুই মনে পড়তো না, আমার কিছুই মনে পড়তো না। মনে পড়ে, বারে বারে মনে পড়ে। হৃদয় হৃদয়তে শত মনে, কিন্তু কি করবো বলো কি, আমি যে একজন ব্যর্থ প্রেমিক। বলো তুমি
কেন জানি না যে শুধু তোমারই কথা মনে পড়ে। কেন জানি না যে শুধু তোমারই কথা মনে পড়ে। তুমি জানো না তো আমার ছিলে কত যে আপনা। তুমি জানো না তো আমার ছিলে কত যে আপনা। স্মৃতি দুটো করে বস্তু হয়ে অঝর করে পল্লব কেন জানি না যে শুধু তোমারই কথা মনে পড়ে। কেন জানি না যে শুধু তোমারই কথা মনে পড়ে। পল্লব তুমি হ্যাঁ কি আমি এদিনের কথা তোমার মনে আছে? মনে আছে এই একই দিনে এই একই ছাতিম গাছের নিচে হয়েছিল আমাদের প্রথম পরিচয়। তারপরে তো হৃদয় দেওয়া নেওয়া। আমাকে ছেড়ে তোমার না জানি কষ্ট হয় কিন্তু কিন্তু কি করবো আমি? একদিকে অসুস্থ মা, অন্যদিকে ভাই উচ্চ শিক্ষার স্বপ্ন। সংসার একমাত্র স্বপ্ন নয়, তাদের সংসার সব দায়িত্ব পালন করতে গিয়ে আমাকে থাকতে হয় ওই কলকাতার শহরে। বেশ পল্লব বেশ। তুমি তোমার পড়বে নিয়ে থাকো। আর তোমাকে একদিন বলেছিলাম একটা পাগল প্রেমিকের কথা যে আমাকে খুব করে বারবার বিরক্ত করে আর বলে তুই পাগল প্রেমিক। আমি যাকে বলতে চাইনি সেই আমাকে বলি না। আমার ভালোবাসার দিব্যি আমি তোমার আমার মাঝখানে আমি কারো জায়গা হতে দেব না। কিন্তু কি করবো আমি? সব ব্যবস্থা আমি করে এসেছি। এই না কি করতে হবে আমি কৌশলের মধ্যেই জানি, কিন্তু ছলে বলে কৌশলে এই কাজটা তোমাকেই করতে হবে। পারলে তুমি কাউকে সঙ্গে করে নিয়ে যাও, কিন্তু আমি এখন আসছি। পল্লব যুগে যুগে জন্ম নেব কিন্তু কি করবো আমি? না, আমাকে চুপ করে থাকতে হবে না। যেভাবেই হোক ছলে বলে কৌশলে আমাকে আমার কাজটা হাসিল করতে হবে। চমৎকার, অন্য তোর ভালোবাসা আছে? একই নিঃশ্বাস এই কারণে তুই আজ স্কুলে আসিস নি? আমি কি করবো বল? ওকে তুমি বোঝাতেই পারছি না। তাহলে তুই ওকেই রেখেছিস। তবে কেন আজ সর্বনা যাচ্ছে? কেন কি জানি তা বলছিস? একটা সহজ সরল ছেলের সাথে ও যে বয়সে ছোট। জানিও বয়স ছোট। আমি তো তোকে আগেই বলেছিলাম ও তোর থেকে বয়স ছোট, তোর সাথে ভালোবাসা মানায় না। আমার কোনো কথা নিয়েছিস? আজ কেন সর্বনা চাইছিস? তোর তো ভালো লাগে তুই তাই কর। তোর একটা কথা মনে রাখিস, আমাকে কখনো আমি এখন আসছি। বাই।
নিশা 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 তো চলে গেল, কিন্তু এখন আমি কি করবো? না, আমাকে চুপ করে থাকলে হবে না। যেভাবে পল্লবের ভালোবাসার মান্ডার দিয়ে আমাকে আমার কাজটা হাসিল করতে হবে। তুমি তো আজকে আমার সাথে দেখা করতে বলেছো, তবে তুমি কোথায়? আমি তোমাকে দেখা পাচ্ছি না কেন? আজকে তুমি কোথায়? মন যে তোমার ময়ূর পঙ্খী হাসিয়ে দেবার কত সাগর। মন যে তোমার ময়ূর পঙ্খী হাসিয়ে দেবার সেই সাগরে পাতার খেয়া, সেই সাগরে পাতার খেয়া আমি এসেছি। স্বপ্ন সত্যি আমি এক হতে চেয়েছি। তোমায় আমি ভালোবেসেছি, তোমায় আমি ভালোবেসেছি। আমি শরৎচন্দ্র চট্টোপাধ্যায় চরিত্রহীন উপন্যাস থেকে আমি ঠকিনি। তোমাকে ভালোবাসতে পেরেছি, তবে তো তুমি কোনোদিন আমাকে ভালোবাসতে পারোনি। আমি কি অন্যায় করেছি বলো না? তুমি আমার সাথে কথা বলো না, তুমি আমার সাথে দেখা করো না। আমি কি তোমাকে ভালোবাসতে পারবো না? এই আখি, তুমি কোথায়? আমি তোমাকে দেখা পাচ্ছি না কেন? তুমি কোথায় বলো না? আখি তুমি কোথায়? আমি এখানে। এই আখি, তুমি কোথায়? আমি তোমাকে দেখা পাচ্ছি না কেন? তুমি কোথায় বলো না? আখি, আখি তুমি তো বলেছিলে তুমি সারা জীবন আমার পাশে থাকবে, কেন আমার সাথে এমন করতে বলো না? আমি আমি তো তোমাকে তো মানতে পারবো না। আমি কি এলাই করেছি তুমি বলো? আমাকে তুমি এমন করতে কেন? আমার সময় একদম ভালো লাগে। আমি কতবার বলেছি যে আমি তোমাকে ভালোবাসি। ভালোবাসি বলেই তো এত ভয়, ভালোবাসি বলেই তো নত হতে হয়, ভালোবাসি বলেই তো বুকের ভেতর নজর দিয়ে ওঠা না দেখার একটা হাহাকার। ভালোবাসি বলেই তো হাজার প্রশ্নের ভিড়ে শুধু একটাই প্রশ্ন, তুমি কি শুধু আমার? অভি অনেক কঠিন কথা মুখে বললে, মনের কথা সে তো নয়, আবার সহজ না বলা হৃদয়ের মাঝে জমে অনেক কঠিন কথা মুখে বলে, মনের কথা সে তো নয়, আবার সহজ কথা যাই না বলা সে হৃদয়ের মাঝে জমে হাজার বদল পুরনো হবে না তুমি, যেমনই আকাশে কাহির দেখাতে তারি কোলে তুমি
তারি কোলে তুমি আমার স্বপ্ন তোমাকে নিয়ে সেই স্বপ্নে তুমি মধুময় অনেক কঠিন কথা মুখে বলতে মনের কথা সে তো নয় আমার সবুজ গাই না বলা এ যে হৃদয়ের মাটি জমে আমার সবুজ গাই না বলা সে যে হৃদয়ের মাটি জমে আমি তো কতবার বলেছি তুমি আমার থেকে বয়সে ছোট, এটা সমাজে কেউ মেনে নেবে না। কেন নেবে না? কোথাও কি লেখা আছে যে বয়সে ছোট হলে তাকে ভালোবাসতে নেই? না না নেই, কারণ এটা সমাজের নিয়ম। সমাজের নিয়ম যে ভালোবাসার নামে প্রতিশ্রুতি হয় তার স্থান হয় প্রতিতলায়। কোন সমাজের নিয়ম? যে সমাজে এক কিশোরী মেয়েকে বিয়ে করে আর পুরো পয়সা না প্রীতি দিল মানুষ, তার পাতার পরিণাম হয় ভয়ঙ্কর। কোন সমাজের নিয়ম? যে সমাজে এক নিষ্পাপ ঘোষ তাকে বিয়ে করতে চায় না, তিনি পরকীয়া প্রেমে লিপ্ত আছে সমাজের মান্যগণ্য ব্যক্তি। কিন্তু আমার তো কত কান্না হবে, কত কিছু করতে পারি না। অন্তরে ভালোবেসে তাদের মনের ব্যথাকে বুঝতে পারে না, শুধু কিন্তু আমার থেকে বয়সে ছোট বলে ভালো লাগে, আমার থেকে বয়সে ছোট বলে ভালো লাগে। অভি, আমি কোনোদিন ভাবিনি যে তুমি আমাকে এতটাই ভালোবাসো। অভি, আজ আমি আমার জন্মদিনে নিজের হাতে তোমার জন্য খাবার বানিয়েছি। তাই নাকি? এসো অভি, আমি তোমাকে খাইয়ে মনটা যখন থাকে একা, উদায় না যায় স্বপ্নটা, কত বিশ্বরে জোয়ার আসে, আপন মনে খাই ছোট একটা ভালোবাসা, এটাই কেন পারি একটু শুধু ভালোবাসা, এটাই কেন আমার ইচ্ছা করছে তোমাকে খাওয়াতে। আমি খাবো না, আমার যে খেতে নেই। আমার তো খেতে ইচ্ছে, আমি তো খেয়েছি, তাহলে তুমি খাবে না কেন? কারণ এই খাবারে বিষ আছে। বিষ? হ্যাঁ হ্যাঁ বিষ। এই শালা, তুই বামন হয়ে ছাতা চেষ্টা করেছিস, তাকে ছোট বাচ্চাদের কে পায়ে তোলা পিষে মারতো, তাই তো এই খাবারে পিস আমি মাখিয়ে দিয়েছি, তুই সারা ডুবু ডুগরে মরবি। আমি মোহাম্মদের সঙ্গে ক্যামেরা মন্ত্রা পাই করে মারামি, যেখানে আখি আই আমার সাথে চলে তুমি শেষ পর্যন্ত আমার ভালোবাসা চলো করি, আমার খবরের সাথে তুমি বিষ মাখিয়ে দিলে আখি। আমি তোমাকে ছাড়বো না কি? আমি তোমার প্রকৃতির কথা আমি সবাইকে জানিয়ে দেবো, আমি সবাইকে চিৎকার করে বলবো যে নিঃস্বার্থ ভালোবাসার শেষ পরিণাম হয় মৃত্যু। অন্ধকার নেমে আসছে, আমার পায়ে তলা থেকে মাটি সরে যাচ্ছে কেন? আমার মাথাটা বন বন করে ঘুরছে কেন? আমি যে দাঁড়াতে পারছি না, আমাকে ধরবো কি? আগে আমাকে ধরো না কি?
কেন বলছি তো বাঁচবো না কি আমার তো বন্ধ হয়ে আসছে আমাকে ধরবো চাকরি আমাকে ধরো না কি দাদা মা যাচ্ছি বাবা যাচ্ছি শুধু মায়ের মা দেখি বাড়িতে কাউকে দেখা পাচ্ছি না কেন তবে কি সবাই আর কি হয়েছে বলতো শুধু মায়ের মা আমার ছেলে যেন মাকে চুকে হারা একটু গল্প কর বাবা ভালো আছিস তো জানি বাবা তুই বাড়িতে না থাকলে তো বাড়িতে অন্ধকার লাগে তোমাদের কথা না খুব মনে পড়ছিল তাই কদিনের ছুটি নিয়ে তুমি চলে এসছি দেখো তো আমার পাগলা ছেলে কথাগুলো বাড়িতে এসেছিস এটা ভালো কথা দেখ বাবা তুই বড় হয়েছিস সংসার যাই যাই তুই বুঝতে শিখেছিস সংসারটাকে নিজের কাঁধে তুলে নিয়েছিস এটা ভালো কথা আজ এই আনন্দ দিনে যদি তোর বাবা বেঁচে থাকতো কি আনন্দ করতো রে কোথা যে কথাটা বলবো করে আজ তোমাদের বলা হয় কিন্তু অভিজ্ঞতায় আমার ছিল কেন দেখ না বাবা শেষ করে গেছে এত দেরি করে না কিন্তু কি একটা সুখর বলছি না আমাকে বল না জানো মা বল বাবা আমি একজনকে দাদা আমার চলে তো কখনো এইভাবে ডাকিনি তাহলে কি আমার ছেলে জন্য দেখো না ভাই কেমন করছে বিশাল গন্ধ বেড়াচ্ছে কোথায় গেছিস বাবা আমি তো মা হাসপাতালে ভর্তি করতে হবে ভাইকে আমাদের বাঁচাতেই হবে হ্যালো এই পল্লু এই কোথায় আছো দেখো না আমার বাড়িতে বড় বিপদ আরে শোনো না তোমার জন্য না একটা ভালো খবর আছে কোথায় আছো বলো তো আমি এখন হাসপাতালে আছি হাসপাতালে আচ্ছা ঠিক আছে তুমি হাসপাতালে থাকো আমি এখন তোমাকে যাচ্ছি তুমি আমাকে অসুস্থ মা ভাই তুমি আমাকে কোন পরীক্ষায় ফেললে ভগবান তুমি আমাকে কোন পরীক্ষায় ফেললে পল্লু তুমি নাকি সুখবরের কথা বলছিলে বলো না কি তোমার সে সুখবরটা কি তুমি যে জিনিসটা দিয়েছিলে না আমি সেটাকে খাইয়ে দিয়েছি না তুমি নাকি খুশির খবর বলতে গেলে বলো না কি তোমার সে খুশির খবরটা কি তুমি যে জিনিসটা দিয়েছিলে না আমি সেটাকে খাইয়ে দিয়েছি না কি হচ্ছে তোমার তুমি জানো তুমি তাকে বিষ খাইয়ে দিয়েছো কি বলছো সে আমার একমাত্র ছোট ভাই অভি আমি জানতাম না তোমার ছোট ভাই কিছু আমাদের বাঁচাতেই হবে
বলেছিলিস আমার সঙ্গে তোর অনেক কথা বাকি আছে। তবে কেন তুই কোনো কথা বলছিস না? এই অভি এত কথা বল না ভাই। অভি একবার কথা দেখ না, আমি এসেছি। একটু কথা বল না ভাই। তুই কেন কোনো কথা বলছিস? অভি একবার কথা বল। শুধু তোমার জন্য, শুধু তোমার জন্য। কেন ভালোবেসেছিলে? ভালোবাসাকে প্রত্যাখ্যান করলে আমি চাইলে ভালোবাসা একটা জীবন শেষ হয়ে যায়। আমি চাইলে ভালোবাসা যে ভালোবাসার জন্য ভাইয়ের হাতে ভাইয়ের খুন হতে হবে। আমি চাইলে ভালোবাসা তুমি চলে যাও। আমি কোনোদিনও ক্ষমা করবো না। আমি তোমাকে ক্ষমা করবো না। অভিলাষটা কোনোদিন শান্তি পাবে না। আমি তোমাকে ক্ষমা করলে আমার মরা বাবার প্রতিষ্ঠা দিন ডাল ঢালে। আমি তোমাকে কোনোদিন ক্ষমা করবো না। তবে যাওয়ার সময় একটা কথা মনে রেখো, প্রেম পরিণতি ঘিরে এলো আজ বিদিশারা মানুষ। বসনা শুধু মনে কোন কথা অসমস্ত ভালোবাসা, অসমস্ত ভালোবাসা, অসমস্ত ভালোবাসা কত আশার দিন আখতে ভাইরে এমন ভাবে নিভে গেল। ছুঁতে পারি বুঝিনি কখন সে পর যে হলো হারিয়ে গেল নিভে গেল। কত আশার আখতে এমন ভাবে নিভে গেল।
আমাকে যেতে আমি তো কথা বাঁচবো না পারলো আমি তো কথা বাঁচবো না পারলো আমি তোমাকে ভালোবাসি আমার কাছে কিছু পারলো আমি যা কিছু করছি সব তো তোমার জন্য করছি তোমার কথা মতন করছি আমাকে যেতে যাও না পারলো আমি তো কথা বাঁচবো না পারলো তুমি কোথায় নিজের অবস্থা দেখো, ছেলে বৌমা একটা ঘরে আর বাবা মা আলাদা আলাদা ঘরে, মাঝখানে পার্টিশন। আমার অপরাধটা কি? বুড়ো দ্বিতীয় পক্ষের স্ত্রী আমি, মানে নারী। এই বুড়ি ও কথা সে কথা নয়, কোনো কথা। আমরা যদি দুজনে এখনি এক জায়গায় হই না, হ্যাঁ, যদি বাচ্চা কাচ্চা হয় ওই জন্য দুজনা দুই ঘরে রেখেছে, ওদের ভাগিদার বাড়বে বলে। এক ছেলে বৌমা ঠিক মতো খেতে দেয় না, আলাদা ঘরে রেখেছে, তার উপর বাচ্চা কাচ্ছে। ও বুড়ো পিঠটা চুল কাচ্ছে, জানলার ভিতর থেকে হাত ফেলে চুলিকে দাও। দেখো দিনই দেখে এই দুঃখের সময় তোমার চুলকুনি করে পায়। চুলকুনি বলে কাজ, আমি যাচ্ছি, তুমি রেডি হও। দেখি নাও নাও দেখি নাও। চুলকে দিচ্ছি তা বরং কি হচ্ছে ও হো হো করো। অন্য জায়গা বলছে লাগছে, অন্য জায়গা বলছে ঠিক জায়গা দাও। হ্যাঁ হ্যাঁ ঠিক জায়গা দাও দাও, এনে দাও এনে দাও এনে দাও এনে দাও এনে দাও ভালো দাও দাও দাও। এই জায়গা না পড়লে কি ভালো লাগে, কিন্তু সে জিনিসে পাচ্ছি না। ওই জিনিস পাচ্ছ গো। তোমার হাতের প্লাস্টিকের হাত, সে জিনিস হচ্ছে না। এই ভালো এই ভালো এই ভালো এই ভালো তুমি আমরিয়া মরিয়া তুমি আমরিয়া মরিয়া তোমার প্রেমে মরিয়া এই ভালো এই ভালো এই ভালো এই ভালো মনে চাই দুঃখের বুকে ঘুরে কইরা নাচে, অন্তর্ভাবে কষ্ট হবে ভাঙা ভাঙা। মনে চাই দুঃখের বুকে ঘুরে কইরা নাচে, অন্তর্ভাবে কষ্ট হবে ভাঙা ভাঙা। তুমি আমরিয়া মরিয়া তুমি আমরিয়া মরিয়া তোমার প্রেমে মরিয়া কিন্তু বাংলা কিন্তু বাংলা কিন্তু বাংলা কিন্তু বাংলা কিন্তু বাংলা কিন্তু বাংলা। আর যত ইন্দুবালা কর, পার্টিশন ওরা ভাঙবে না, আর তোমার আমার এক জায়গা হয়তো ওরা দেখবে না। আমার কি মনে হয় জানো, কি মনে হয়? আগের জন্ম কোন ঠাকুরের অভিশাপ ছিল। হ্যাঁ হ্যাঁ, ওগুলো খাওয়া দাওয়া ঠিক মতো দিচ্ছে। আমার যা দিচ্ছে আমি টেনে নিচ্ছি, কিন্তু তোমার কি দিচ্ছে গো? আমরা আর কি দেবো? হয়তো কালকে সকালবেলা তোমার বৌমা চিড়ার ভেলু করে দিল। ও ভগবান রে, ওরা যেন ত্রাণ শিবির খুলেছে। যেন আমরা বন্যায় ভেসে এসেছি। তোমার কি খাওয়া দাওয়া দিচ্ছে? সুজির পায়েস খেয়েছো? তা খাইনি। সুজির পায়েসের সঙ্গে যদি আমুদি মাছের মাথাতে খেটে দেওয়া যায় তা কেরম হয়? দেখো, যে আমুদি মাছের মাথা কাঁকড় থাকে ফেলে দি খাই না, সেই জিনিস পুরো পায়েস করে খাওয়াচ্ছে। ওগুলো খেয়েছো? না খাইনি, বিড়েলে দিচ্ছি, বিড়েল খেয়েছো। কি করো? টান টান কদিন করনি? কেন 3 দিন বাদে বেহুলা পালতু করে জল নিয়েছে, গেলাসে করে আমার গায়ে ছেড়াক ছেড়াক করে মারতে। ছেড়া করে? আমি বলি এই বেহুলা তুই কি পালসা দুচ্ছি? আমি অভিশাপ করেছি। ঠিক করে। গ্যাস্ট্রিক আলসার হয়ে মরে যাবে। তোমার তো গাড়ি ধোয়ার মতো করেছে, আর আমার বীজ দেওয়া মেশিনে নেই, এত বড় ড্রাম এরকম সামনে বসে ঠিক এইভাবে স্প্রে করছে। কথা তুমি কিছু বলনি? না, এই বেহুলা পেটাই বেহুলা, তুই কি সিম গাছে বীজ দিচ্ছিস? মনে হয় তোমার পোকা লেগে। এই তো 8টা 9টা বেজে গেল, মনে হয় খাওয়া দাওয়া আজকের আমাদের হবেই না। মামা এরকম খাবার এনেছি, খেয়ে উদ্ধার করো। ও মা গো, শাকচুনির অবস্থা দেখো, যেখানে আসেন তোর খোরাক দিচ্ছে। দেওয়ার ইচ্ছা নেই, জোর কোটা দিকে দিচ্ছে, তা হাফ থালায় আছে, হাফ পড়েছে। যেভাবে ভক্তি করে খাচ্ছিস কাল লাগে নেই, তোর ছেলে মেয়ে হলে ওই ভক্তি করে খাওয়াবে। আচ্ছা বুড়ি, এই হাফ খোরাক চোরের খোরাক কে কি বাঁচা যায়? মাস্টারে জম্পুরি সাজা দিচ্ছে আমাদের, দেখতে পাচ্ছ না?
জানা বুড়ি মনে হয় আমরা 20-25টা করে মার্ডার করে এখন ঢুকেছি। কালকের ভোরে দুজন আর ফাঁসি। এই তো বিচারে দাঁড়াতে গেছে ওইটা ডাকতে তাই মারবে বলে। জানা বুড়ি এই দেখো সেই মুড়ি। ও বুড়ো আবার সেই শুকনো মুড়ির গুঁড়ো। মারে মুড়ির সঙ্গে দড়ি আনতে পারিনি, গোলায় দড়িতে মারতো। কেন বেরোর জন্য মরবে কেন? আমার জন্য তোমার বাঁচতে হবে। হ্যাঁ আমি যদি বাঁচি তোমার জন্য বাঁচবো। অনেক সহ্য করছি বুড়া, আর সহ্য করবো না। এখন কি করবে? যত কষ্ট হয় আমার এই পারিশান আজকে ভেঙে ফেলবো। ভাঙবে? ভাঙবো দেখি ভাঙবো। কি হয়েছে? পারছেন ভাঙমানি? দেখি তোমাদের কেমন ক্ষমতা। দেখো দেখি। হাত তো ভেঙে গেছে, যেটাও বাইক আছে হয়ে দিচ্ছি। চুপ করে মামা চপচপ করে ভাঙবো। বুড়ো দাঁড়িয়ে ধরো। আরে আরে কি করছিস? চামচির মতো করতেছ কেন? আমার মার ডাকছে তুই ধরবে তো। ও এই বেহুলা দেখতে পাচ্ছি না, আমরা পাচ্ছি না, একটু কষ্ট হচ্ছে, সাহায্য কর না। কি হয়েছে? আমি ধরতে পারবো না। ধরবে না। ও বিশাল ঘাটিনি, ও কখনো ধরে। আটকে রেখেছে ব্যভিচারী হিংসু ধরে। তুই ধর, তুই ধর। আরে কি করছিস? আরে আমার করো না। জোর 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 এই তো উঠবে। তো সরো ডাকছি প্রথম পালাচ্ছি কেন? কাছে শুন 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 শুন। চিন্তা করো, আমি একটা বৌমা আর মানে শ্বশুর বুড়ো একটা ব্যবস্থা করে দেবো। এই কি মনে করছে কি আমার নাম বেহুলা? দেখ খুরমা লোকে গায়ে ডাকবো। এই যে আলু করে গেলে ছুটি এসো। দেখো তোমার বাবা কি কাণ্ড ঘটিয়েছে। বাড়ির ভিতরে তো চেল্লাচেলি হাঁকাহাঁকি করছিস কেন? কি হয়েছে কিনা? আলুয়া চিকেন তো কি সাথে দেখো তোমার বাবা কি করেছে। ডুবিয়া মরিলা মরিয়া ডুবিয়া ডুবিয়া মরিয়া মরিয়া ডুবিয়া তোমার প্রেমে পড়িয়া ইন্দু বালাগো ইন্দু বালাগো ইন্দু বালাগো ইন্দু বালাগো চকরা ইন্দু বালাগো। কি সর্বনাশ! সংসার বাড়ানোর ভয়ে দুজনা দুই ঘরে আটকে রেখেছি। সেই ঘরের পার্টিশন ভেঙে দুজনে এক জায়গায় হয়েছো। এই হইছিটা তোর কি হয়েছে রে? পার্টিশনটা কি করে ভাঙলে? এই ভাল্লু ক্ষমতা রে ক্ষমতা। আমরা দুজনের ফের মধ্যে এই পার্টিশন ভেঙেছি। ও এর মধ্যে কাঁদছো? দুজনার বাঁচতে রাখবুনি। এই কোথায় রাখবি? দুজনার দু জায়গায় তুলে দিয়ে আসবো। এই কার কোন জায়গা রে? তোমার দেবো সুন্দরবনের চোলায়, ও মা গো। আর মার দেবো আগুনবাড়ির চোলায়। আমি কোথায় একলা যাবনি, তা কান্নে যাবে? তোর মান্নে যাবো। দেখি না আমি একা ওখানে যাবো না। তা কানি যাবে? শেষে নিয়ে যাবো। তোমার একা যেতে হবে? এই যে কোন কথা ধরো। এই তুই পুরি ধর আর আমি এই পুরো ধর। ঠিক কথা। চল। আয়, আয়, দেখেছ? তোমার ডাক শুনে রাস্তার বুড়ো কুকুরের গা বেড়েছে। সেও ডাকছে, একদম ডাকবে না। তাহলে তো বমি করবে। হ্যাঁ দেখেছিস তো বুড়ো কুকুর, বুড়ো টমি। কুকুর ডাকতেছো? কুকুর কুকুরটাকে সংসারে অমঙ্গলটাকে নিয়ে আসতেছো? অমঙ্গল ঘটা। সেই ফাঁকা জায়গায় নদীর চড়ে বসে দুজনে কুকুর ডাক। রাজা এই ধর। আয়, আয়, আয়। ওই ভক্সেলের বাচ্চা সামনে ভায়া করে সব হবি না। হবি না। তোরও বিপদ আছে, ওরও বিপদ আছে। বিপদ। কাদের বিপদ আছে এই মুহূর্তে দুজনের দেখে দিচ্ছি। আয়, হাত দিবি না। আমাদের আছে কি তোমাদের আছে? এই কোন কথা নেই, ধর। বাজবুনি মনে হয়। এই বাবা, এই তোর শাশুড়ি ধরে টান রাখি পারিনি, ওর ওপর শরীর খারাপ। আয়, দেখো, ধরে। ও বুড়ো, তুমি সুন্দরবনে গেলে সুন্দরবনে যাবো। ও তুমি সেটাই যাবে, আমি সেটাই যাবো। সেখানে গিয়ে মিন ধরে খাবো, হ্যাঁ গাছের মধু ভেঙে খাবো, জলের মাছ কামড়া ধরে খাবো। কাংড়া আদম করে করবো, করে মধুতে ভিজে টুক করে খাবো। কালি মেঘে হবে। গ্যাস হবে, মরে যাই যাবো খাবো। এই বেহুলা ছেড়ে দে। এই বাবা ছেড়ে দে। ও বুড়ো, অনেকদিন পর বাড়ি সামনে দুজনে এক জায়গা হয়েছি। তোমার ছাড়া বাঁচব না। তুই জাগলি যাহারে আপন করে কি করিলে ভগবান? সে তোলা সহায়।
ফুলের মধু শুকিয়ে গেলে ফুলের মধু শুকিয়ে গেলে ভ্রমরা যায় চলে এলে বন্ধু হাসি ভ্রমরা ফুলের উপরে এলে বন্ধু হাসি ভ্রমরা ফুলের উপরে ফুলের মধু শুকিয়ে গেলে ফুলের মধু শুকিয়ে গেলে ভ্রমরা যায় চলে এলে বন্ধু হাসি ভ্রমরা ফুলের উপরে এলে বন্ধু হাসি ভ্রমরা ফুলের উপরে এলে বন্ধু হাসি ভ্রমরা ফুলের উপরে। যাক বাবা, একদিন পরে আপত্তি বিদায় হয়েছে। পুরোপুরি নেই, কোনো অশান্তি নেই। দুই স্বামী স্ত্রী মিলে মিশে কি সুন্দর সংসার করতে। অবুড়ো আমাদের চড়া পাঠিয়ে দিয়ে ঘরটা কি সুন্দর করে রং করে সাজিয়ে দেবো, বেহুল আল্লাহ কিন্তু। এই যে তোমার বৌমা বেলাই দেখো, এইদিকে দেখো, এই দেখো। আরে তোমরা এখানে কি হবে? বৌমা সুন্দরবনের বাঘ যদি ঝেঁপে কেল্লায় উঠতে পারে, তোমার শ্বশুর তোমার শাশুড়ির কাছে ঝেঁপে চলে আসে, তুমি এত অবাক হচ্ছ কেন? সর্বনাশ, যার জন্য আগুন মারেছে এবং সেই অবস্থা তোমার অবস্থা হলো কিভাবে? ওই দেখো হলো কিভাবে, ফোন পেতে হয়েছে। মনে পেতে হয়েছে? হ্যাঁ, বাজারে চলে যা, 7 রকম ফল আর 7 রকম মিষ্টি নিয়ে আয়। বেহুলার হাতে শোনো গাছকে 7 খাবে যা। কি হয়েছে? সাত খাবে? সাত কাজ সঙ্গে মারতে দাও, এখন লক্ষ্মী লাই রাখবো। লক্ষ্মীন্দরের সঙ্গে লক্ষ্মীন্দরের বাবাটা। ভাই লক্ষ্মীন্দর বাবা তুমি তো। ও ভগবান রে, আমার মেমোরি কার্ড নেই, এরকম করতেছে। লক্ষ্মী ধরে কিন্তু বাবাটা কি দেখাচ্ছি দাঁড়াও। এই যে দেখো ভাই ফিরে এসেছে। তো জ্বালায় কি ফাঁকে মাটা আমি যেতে পারবো নি, যখন যাবো খালি এই যে করে টাকাটা ই করবি। কি হচ্ছে বলতো? আর ও রাত্রি সাথে দেখো ভাই ফিরে এসেছে। কালা কালি প্রেমের বিজলি গালি, আরে কালা কালি প্রেমের বিজলি গালি, আরে মুখে নিয়ে গাইছিল মন্দির কাওয়ালি, মন্দির কাওয়ালি, প্রেমের বিজলি কাওয়ালি। তোর মা আনার কালি দাদা, ওরে আনার কালি দাদা, ওরে মুখে নিয়ে গাইছিল মন্দির কাওয়ালি, মন্দির কাওয়ালি, প্রেমের বিজলি কাওয়ালি। বুড়ো বয়সে ঝুমকা লাগালি, ঝুমকা লাগালি, ঝুমকা লাগালি, ঝুমকা লাগালি। বুড়ো কি বার পড়েছে দেখো না। কি সর্বনাশ মা, তোমার একই অবস্থা। কেন বাবা? সংসার পালানোর ভয়ে দুজনা দুজায়া তুলে দিয়েছি, সংসার পালিয়ে নিয়ে বাঁচতে ঢুকেছো কেন সব একা খাবি? একে বাবা 4 বিঘে জায়গা, সেই জায়গা দুটো ভাগ হবে। হ্যাঁ, আজ থেকে এর 2 বিঘে তোর 2 বিঘে সমান দুটো ভাগ হবে। এ ভাগিদাররা আমি রাখবো নি, কি করবি? ভাগিদার রাখবো নি। মেরে শেষ করে দেবো। বেশি বাড়াবাড়ি করলে চড়া মতো গান আর ধরবো টুটি কুচের মতো ছাড়িয়ে নেবো। কি বলে কি? ও ভগবান রে, বলে কি রে? মহাকাল। আরে মহাকাল, আরে বাপের ছাড়া বিছাল। পিতামাতা গুরুজন লোক, সেই গুরুজনের গায়ে হাত দেওয়া মানে মহা পাপ হয়, আগুনে হাত দেওয়া হয়। তা তুমি যে কর্ম করছো তোমার মতো বাবার রাখবনি, মেরে শেষ করে দেবো। বেশি বাড়াবাড়ি করলে চড়া মতো গান ধরবো টুটি কুচের মতো ছাড়িয়ে নেবো। বেশি বাড়াবাড়ি করলে চড়া মতো গান ধরবো টুটি কুচের মতো ছাড়িয়ে নেবো। এই কি ছাত্র বাবা ছাড়ি ছাত্র মারছে। ঠিক বলেছি। কারণ যত নষ্ট করে পড়ে। আরে দেখতে পারে নাকি ও মা হতে পারে না বলে আমার মা হওয়ার ইচ্ছা নেই। এই সংসারে পোল্ট্রি ফার্মের মতো বাচ্চা ভ্রম তৈরি করবো আমি। ব্রাউনের পেটে ছড়াই শুধু গন্ধ। বৌমা, এই কাঠ ঠোকরা মারে বুঝি আমি ঘর। বাবা ও বেহুলা রে, এই লক্ষ্মীন্দরে তুই যদি বাঁচাতে চাস, যে কোনো খালে যে 6 মাস 6 দিনে ভাজতে যা। ভাজা মাছের গন্ধ পেয়ে বিড়াল খুঁজে শুনছে। সকালে পাড় যত দিস নাই উঁচু কাকারায় করবে ঘর। বাবা রে, দেখো কালাইলা বন্ধু মতো প্রেম আমাদের। আচ্ছা খুব গাঢ় প্রেম। তাই নাকি? তুই তোরা ছাড় করে রাখলি না কেন? আমাদের লিঙ্ক ঠিক থাকবে। ব্রাউনের পেটে ছড়াই শুধু গন্ধ। ঠোকর মারে বুঝি আমি ঘর। ভাজা মাছের গন্ধ পেয়ে বিড়াল খুঁজে শুনছে। যত দিস নাই উঁচু কাকারায় বাজু খাবে তার, বাজু খাবে তার। ঠাকুরের লোহা দিলে পুজো হবে না। কি আছে? ওরে কামার যেমন হাফুর লোহাতে পুজো লাল করে, হ্যাঁ, লাল তো করবো না, কি করবে? পুড়িয়ে শোল পোড়া। ও আমাদের 2 লোকের পুজো সরবরাহ করবে।
করবে আর তোমাদের দুই লোকের পুইড়ের লাল করবে। এই কুয়াশাটা তো এই পুরি হয় না আর আমি এই বাবা বলে মানমুনি যে টাকা বাকি আছে সেটা করবে না। সংসারের মধ্যে নিজের কি আরাম করবে কি? আরে যা ভয় পেয়েছি দেখো, ভয় পেয়েছি। না ভয় পেয়েছি, বাচ্চার মাথা ঘুরে যেতে পারে। দাঁড়া ভালো করে সেটে নি। বাবা নড়াচড়া করবি না, তোর মা কারিগিলে যুদ্ধে নামবে। তোর মাথা বেশ হয়েছে, বেশ হয়েছে। তোমার কি হয়েছে গো? কি হয়েছে? বাচ্চা ঘেঁটে গেছে। কি তোর ভাই মনে হয় খেতে গেছে। বাবা বাবা তুমি কাজ দিতে ছুটে গেলে, ওই ফুটে গালে বলে পড়ে গেছে। আজকে আমি নিজে তোমার ব্যবস্থা করে দেবো। গেলে কি করবে, কি করবে কি? আমি তোমার কি করবো, কি করবো? গেলে কি করবে, কি করবে কি? আমি তোমার কিচ্ছু করতে পারি না। আচ্ছা দাদা তোমরা ভালো, আমাদের এখন কচি বয়স, এই বয়সে কোথাও আমরা বাচ্চা কাচ্চা নেবো, সংসারে বাড়াবো। আর বাবা তোমার 3 কালকে 1 কালে ঠেকেছে, বুড়ো বয়সে বিয়ে করে সংসার বাড়ানো উচিত হচ্ছে। ছি বাবা ছি। এই তুই কাজ থেকে কত ছুটে যাচ্ছে রান্না করে মরে মুসুমি লেবু আর হাই কিছু সাবুন যেটা কেন তোর মার খাবো। কেন বলবে তো? ওরে তোর ভার ওজন মনে হচ্ছে কম আছে। এ বাচ্চা মেয়েরা বিয়ে করবো আমি সমাধান। মায়ের দরদ বুঝবি কি রে নর পশু শয়তান। কেন তুই তো একদিন এরকম মায়ের গর্ভে ছিলিস, আজকে আমার গর্ভে সন্তান এসছে বলে দুজনের হিংসা হচ্ছে। আর সেজন্য ছোট গন্ধ দেয় কিছু ছোট। ও মা টিকটিকি দেখতে ছোট তো উঠে আর কারো বাবা ও টিকটিকে, হ্যাঁ তুমি আরকাটা বাইরে আর ওই আরকাট ভেঙে নিয়ে তোমার মতো বাবার মেয়ের ফাঁকে পুঁতে দেবো। তুমি ঠিক বলেছো। ওই জন্য কটা কি বলে জানো? কি? বাস পাগলে সরু আর মানুষ পাগলে গরু। এ বাচ্চা মেয়েরা বিয়ে করবো আমি সমাধান। মায়ের দরদ বুঝবি কি রে নর পশু শয়তান। আর সেজন্য ছোট গন্ধ দেয় কিছু ছোট। টিকটিকে দেখতে ছোট তো উঠে রামকৃষ্ণ গানে লেখে এই তো কলি রামকৃষ্ণ গানে লেখে এই তো কলি। শোনো বল। ভালো তোমার একটা কথা বলি, বলে যাও। যে সংসারে শাশুড়ি উমরা শান্তি হয় সেই সংসারে থাকো তুমি ভাবলে কি করে? তাই তুমি যদি ওরা ভালোবেসে থাকো তাহলে এক্ষুনি ওরা কলকাতা চলে যাবো, সেখানে আমরা শান্তিতে থাকবো। তুই ঠিক বলেছিস বাবা। এই রে এই মুহূর্তে আমরা দুই লোকে কলকাতায় চলে যাচ্ছি। আরে তোর ওই শান্তি নে যা। তবে যাবার সময় তোমার একটা কথা বলে যাই। এই কথা বুড়ো বয়সে যখন বিয়ে করে সংসার পেতেছো, তুমি তোমার এই সংসার নিয়ে থাকো। আমরা দুই লোকে এখন কলকাতায় চললাম। দাঁড়াও বৌমা, তোমরা কোথায় যাবে? তোমরা তো এই ঘরের লক্ষ্মী। হ্যাঁ বৌমা, যেই দিন এই বাড়িতে ভাড়া রেখেছিলাম সেই দিন থেকে তোদেরকে ছেলে মেয়ের মতো ভালোবাসবো। 7 মা হয়ে তোদেরকে দূরে ঠেলে দিইনি। আর তোর যেটা ভাবছিস যে আমার গর্বে সন্তান। ওরে বৌমা, যে জিনিসটাকে দেখাচ্ছি আমরা এতটুকু বলিনি, আমাদের মধ্যে গোপন রেখেছিলাম। হ্যাঁ রে খোকা, আমার গর্বে সন্তান নয় রে খোকা, সন্তান নয়, এটা একটা বড় রোগ। রোগের নাম হলো লিভার সিরোসিস এবং ক্যান্সার। মা হ্যাঁ রে খোকা, হ্যাঁ প্রতিটি মেয়ে চায় সংসার, স্বামীর ঘর। এই মেয়েটির মৃত্যুকালে চেয়েছিল এই স্মৃতিতে একজনকে ছেদর করবে। এই অসহায় মেয়েটির পাশে কেউ দাঁড়ায়নি রে খোকা। আমি এই স্মৃতিতে একজনকে ছেদর করিয়ে দিয়েছিলাম। তার যদি আমার ভুল না বাবা না, ভুল তুমি করনি বাবা, ভুল তুমি করনি। ভুল করেছি আমরা, না জেনে বুঝে মাঝে অনেক কটু কথা বলেছি, অনেক লাঞ্ছনা কাঞ্জনা দিয়েছি, তোমাকে অনেক অপমান করেছি বাবা। তোমরা আমাদের ক্ষমা করো। খোকা ভুল তো দিন নয়, ভুল অদৃষ্টে। হ্যাঁ রে বাবা, আমি তো বেশি দিন বাঁচবো না, তাই যতদিন সংসারে আছি তোদের মতো ছেলে বৌমাকে নিয়ে আমি একটু সুখে থাকতে চাই রে মা। হ্যাঁ রে বাবা, আমি একটু আনন্দে থাকতে চাই। আয় আমার এসে ছেড়ে দিলি, তোরা আমার কাছে আয় মা। জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে মাকু আসবে আমার মা। আমার মতো এত সুখী হয়তো কারোর জীবন জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে আসবে
আসবি আমার মাগো আমার মতো এত কারোর জীবন কারোর জীবন বুকে ধরে যে ফুল ফোটালাম সে ফুলের কাঁটা ছাড়া কেটেলাম বুকে ধরে যে ফুল ফোটালাম সে ফুলের কাঁটা ছাড়া কেটেলাম ভাগ্যের পরিহাসের নাম কেন নিয়তির কাছে বারে বারে হেরে যায় আমার মাগো আমার মতো এত সুখ হয়তো কারোর জীবন হয়তো কারোর জীবন হয়তো মনায় যেদের ভর্তি হয়েছে ভারতবর্ষ নাম দিতে তাই বিশ্ববাসীর কাছে বিশ্ব শান্তি কামনায় যেদের ভর্তি হয়েছে ভারতবর্ষ নাম দিতে তাই বিশ্ববাসীর কাছে দিকে দিকে ওই হানাহানি আর যুদ্ধের ছকে ভারত তুলে বহু যুদ্ধের সংখ্যা যুদ্ধের সংখ্যা লড়াই করে আনলো স্বাধীনতা শোনো বন্ধু আছে গানে তাদের কিছু কথা শোনো বন্ধু আছে গানে তাদের কিছু জনম জনম থাকবে তারা হৃদয় মন্দির জনম জনম থাকবে তারা হৃদয় মন্দির তাদের অবদান কত ভুলবো কেমন করি তাদের অবদান কত ভুলবো কেমন করি তাদের অবদান কত ভুলবো কেমন করি গজন আকাশে উচ্চতম নক্ষত্র গাইব শুধুই গানে আমার গান হাসি গানে আমার গান হাসি গানে আমার গানে আমার গাইব শুধুই গাইব শুধুই গাইব শুধুই গাইব শুধুই আমি প্রকৃতি সৃষ্টির আদিতে জন্ম এই দীর্ঘ সময় পথ চলতে চলতে মানুষকে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই ধ্বংসের কিনারে এই প্রকৃতির কন্যা বনানে সে হয় গণ ধর্ষিত অরণ্য আমার পুত্র তার বুকে পণ্যে জ্বালা চারদিকে ধরিত হয় অসহায় অসহায় মানুষের হাহাকার মরুভূমি হয়ে গেছে আমার সাথী বিনা বাঁচে কোথায় যেব তোমরা পালিয়ে যাও তোমরা কেউ বাঁচবে না গো তোমরা সবাই পালিয়ে যাও তোমরা সবাই পালিয়ে যাও মরুভূমি হয়ে গেছে আমার মরুভূমি হয়ে গেছে আমার সাথী বিনা বাঁচে কোথায় যেব সাথী বিনা বাঁচে কোথায় যেব তোমরা পালিয়ে যাও আমার কেঁদে কেঁদে
এখানে মানুষ সবাই মানুষ নয়, ভিতরে এখানে মানুষ সবাই মানুষ নয়। আমার যেদিন মরণে হবে পৃথিবী শেষ হবে, আমার যেদিন মরণে হবে পৃথিবী শেষ হবে। প্রকৃতি বিনা কিছু, প্রকৃতি বিনা কিছু মরুভূমি হয়ে আমার তোমার অরণ্যকে বাঁচতে দেবে না এই সমাজের লোভী স্বার্থপর মানুষের দল। নির্বোধ মানব জাতি বোঝে না যে অরণ্য শেষ হয়ে গেলে জীব জগতের কোনো অস্তিত্ব থাকবে না মা, কোনো অস্তিত্ব থাকবে না। যার মরণ যেখানে যেখানে গাড়ি ভাড়া করে যাই সেখানে। সন্ধান মানুষের কবর থেকে আমার জন্ম, আমি হব পৃথিবীর মারণ পরে। ষষ্ঠার সৃষ্টি এই সুন্দর পৃথিবীকে বাঁচানোর কি কোনো উপায় নেই? যার মরণ যেখানে গাড়ি ভাড়া করে যাই সেখানে। হিমবাহ বলতে শুরু করেছে, সমুদ্রের জলস্ফীতি বাড়ছে, বিশ্ব উষ্ণায়ন চলছে, অনিয়মিত ঋতু পরিবর্তন হচ্ছে, কোথাও খরা, কোথাও বন্যা, কোথাও আবার সুপার সাইক্লোনে ধূলিসাৎ করে দিচ্ছে। স্বপ্নের ইমারত সবই অপকর্মের ফল। আমি আর কি করবো বল? মাটি দূষণ, শব্দ দূষণ, দূষণ তো যে পৃথিবীর অঙ্গের ভূষণ। ওরে কেউ তো শোনে না আমার এই বচন। শুনি তবে তোমার সেই মূল্যবান বচন। দূষণ কমান পরিবেশ বাঁচান, দূষণ কমান পরিবেশ বাঁচান। এই লেকচার শুনে বচন খান, কিভাবে কমবে বলো এসব দূষণ? দূষণ হলো এই দেশের ভূষণ, তবুও তারা যেন কবির ভাষায় দূষণ কমান পরিবেশ বাঁচান, দূষণ কমান পরিবেশ বাঁচান, দূষণ কমান পরিবেশ বাঁচান। আর কি কিছু বলার আছে তোমার? সংস্কৃতিতে এক নগ্ন দূষণ, শিল্পীর গান দেখো সুরের দূষণ। সংস্কৃতিতে এক নগ্ন দূষণ, শিল্পীর গান দেখো সুরের দূষণ। বুদ্ধিজীবীদের বুদ্ধি দূষণ, তবু সেই বুদ্ধির মতো করেছি প্রথম, তবু কারা যেন কবির ভাষায় শোনা। দূষণ কমান পরিবেশ বাঁচান, দূষণ কমান পরিবেশ বাঁচান, দূষণ কমান পরিবেশ। শয়তান, তুই মানুষের জীবনে চরম অবিশ, তুমি একদিন পৃথিবী থেকে লুপ্ত হবে। হব না, ওরে হলেই তো আমি শান্তি পেতাম। কি চাও? ফুলের ফসল আনো, খাদ্য আনো, ক্ষুধারে তেল নাকি, আত্মার আনন্দ আনো, রোগসজ্জা যারা রহিয়াছে জেগে। মাটি তো অরণ্যের প্রাণে চাষ, সেখানে ঝরিছে স্নেহের শুষ্ক পড়লো। মরমরে মরমরে উঠে যাকি বৃক্ষের বক্ষের বন্যি জ্বালা। তোমাকে তোমাকে শেষ করে দেবো দূষণ। যার মরণ যেখানে গাড়ি ভাড়া করে যায় সেখানে। রূপ ফ্যাকাশ হয়ে গেছে, যৌবনটা মরুভূমি সম, তবু তোর এই ধুধু যৌবন মরুভূমির বুকে আমি জ্বালাবো কামনার কাপানা। আমি ছাড়বো না শয়তান।
শয়তান। বেশিরভাগ মানুষ তো বেঈমান। ওরে নিজে বাজলে তো বাপের না, তোকে আমি কেটে করবো। কেউ বাঁচবে না গো, তোমরা তো শরীরকে আটকা, তোমরা তো শরীরকে আটকা। কবিদের কবিতায় ভাবের দূষণ, সাহিত্য অঙ্গন শব্দ দূষণ। কবিদের কবিতায় ভাবের দূষণ, সাহিত্য অঙ্গন শব্দ দূষণ। হাট বাজারে দরদামের দূষণ, রাস্তাঘাটে দেখো ধুমার দূষণ। তবুও কারা যেন কবির ভাষায় শোন। দূষণ কমান পরিবেশ বাঁচান, কমান পরিবেশ বাঁচান, দূষণ কমান পরিবেশ। এই যে দূষণী মানবের মুখে এনেছে ভরা ছাগলে, পূর্ণ যৌবনে, উঠাল পাতালে ঢেউ। তাই তো আমি সদা অচল থাকি, কবির চলা গোপন রাখি। আমি সদা অচল থাকি, কবির চলা গোপন রাখি। আমার চলা নবীন পাতার, আমার চলা নবীন পাতার, আমার চলা ফুলের ধারায়। নদীরা পৌনে পিঠে পাগল পাড়ায়, আমি শব্দ চাপার তরু গন্ধ ভরে দমটা হারায়। ওগো নদীরা পৌনে পিঠে পাগল পাড়ায়, আমি শব্দ চাপার তরু গন্ধ ভরে দমটা হারায়, গন্ধ ভরে দমটা হারায়। আমি মন প্রাণ যার করে ভালোবাসি অরণ্যকে, অরণ্য আমার জীবন। মরণ মরণ হলে তো ভালো হয়, নির্বোধ মানুষ কুঠারে রাখাতে আমাকে কত বিক্ষত করে দিচ্ছে। তাই তো এনেছি তোমার জন্য সঞ্জীবনী শক্তি। সঞ্জীবনী শুধু হবে যদি আমার কণ্ঠনালী চলে যাচ্ছে কেন? তুমি আমাকে কি পান করালে নদী? কারণ যার মরণ যেখানে, গাড়ি ভাড়া করে যায় সেখানে। তুমি আমার প্রেমিকা হয়ে এমন কাজ করতে পারলে? নদী তো আমার প্রেমিকা। আমার প্রেমের আকর্ষণে নদী দিকে তাকিয়ে নদী কেমন কোথায়। এসো এসো কাছে এসো। সাজিয়ে রেখেছে আমার এই মন, তবে আমি দুজনে মিলে সাজাবো জীবন। চোখ পড়া স্বপ্ন আমার, বুক ভরা আশা, উচার করে দেবো তোমার আমার ভালোবাসা। যা, এই যে তুমি খুব দুষ্টু। আমার হৃদয় নিয়ে আর কতকাল বলে, কাছে সে ধরে ধরে থাকবে। মনের সুরবিটুকু মনে লুকায় তুমি রাখবে। আমার হৃদয় নিয়ে আর কতকাল বলে, কাছে সে দূরে দূরে থাকবে। মনের সুরবিটুকু মনে লুকায় তুমি রাখবে। সুরবিটুকু মনে লুকায় তুমি রাখবে। মনের সুরবিটুকু মনে লুকায় তুমি রাখবে। তুমি বিশ্বাসঘাতী, তোমার নিঃশ্বাসে বিষ আছে। তুমি দূষণকে ভালোবাসো না। আমি সাগরের বুকে হারিয়ে যেতে চাই। সাগর আমার প্রথম প্রেম। খেলার পুতুল বেলা ফুল দিতে তো হবে তোর পুরে বাসা। মানে যার মরণ যেখানে, গাড়ি ভাড়া করে যায় সেখানে।
মারতে পারবে না শয়তান, অরণ্যকে তুই মারতে পারবে না। আমি মারতে চাই না, আমি মারতে চাই না, আমি তো মারতে চাই না। আমার জন্ম মানুষেরই গল্প, স্বার্থপর মানুষ তারা সব কেমন অরণ্য নিধনে মেতে উঠেছে। আর এদিকে বন্যা নির্দোষিতা হয়ে টুকরে টুকরে তো কাঁদছে। এই আকাশে বাতাসে শব্দ শব্দ, তোমরা কেউ বাঁচবে না, হ্যাঁ, কেউ বাঁচবে না, কেউ না। কি তোমার চোখে জল? আঘাতে আঘাতে আমার হৃদয় মানুষের অবহেলা হলাম পরাজয়। দূষণ আঘাতে আঘাতে ভরা আমার মানুষের অবহেলা হলা পরাজয়। আগে তো বুঝি লোকের পরাজয়, আগে তো বুঝিনি লোকের পরাজয়। অতি স্মৃতি শুধু মানুষের অবহেলা হলা পরাজয়, মানুষের অবহেলা হলা পরাজয়, মানুষের অবহেলা হলা পরাজয়। মার দাদা অরণ্য অসুস্থ, আমি বনানি, আমি যে ক্যান্সারে ভুগছি। শেষ হয়ে যাবে সাদের জীবন। ইশারায় ডাকিছে মরণ। যার মরণ যেখানে গাড়ি ভাড়া করে যায় সেকালা। তুমি কেন এসেছো? তোর মরণ দেখবা বলে। কেন তুই এখানে এসেছিস? কাটা খাইয়ের নুনের ছিটা দেব বলে। শয়তান! খাবো খাবো তোকে খাবো না, তোর এই অসুস্থ মেয়েটাকে খাবো। তবেই তো আমি অস্থির পাবো। দেখো কি আমার ভয় পেয়ে। ভয় পেও না নাগরিক, তোমরা তো বড় সুন্দর। এসো না কজন প্রেম করি, করবো তো এবার মাখন চড়ে। তোর জন্য অসহায় মানুষ হাহাকার করে কাঁদছে। কারণ যার মরণ যেখানে গাড়ি ভাড়া করে যায় সেখানে। পৃথিবীর মানুষ, তোমরা ঘুমিয়ে থেকো না, জেগে ওঠো। কুশলের ক্ষমতা বাড়ছে, কারণ যুদ্ধ চাইছে। যুদ্ধ মানে
শত্রু শত্রু খেলা, যুদ্ধ মানে তোমার প্রতি আমার অবহেলা। বাতাসে বারুদের গন্ধ, রাশিয়া ইউক্রেনের যুদ্ধে বাতাস দূষিত হচ্ছে। হিংসা যবে যাইবে দুনিয়া ছাড়ি, সব তরবারি হইবে কাষ্ঠের তরবারি। মাগো ওরা যে আমাকে বাঁচতে দেবে না। ওগো দূষণ, তুমি স্তব্ধ হও, আমি যে বাঁচতে চাই। আমি তো কাউকে বাঁচতে দেবো না। আর এই প্রকৃতির অরণ্য যদি পৃথিবীর মাঝে বেঁচে থাকে, পৃথিবীতে ধ্বংস হবে না। কিন্তু আমি তো চাই পৃথিবী ধ্বংস হোক। আর মানুষের গপ্পর থেকে আমার জন্ম। আমি তো পৃথিবীর সব থেকে বড় খতরনাক খেলোয়াড়। জীবনী কাঁদে ধূসর ছড়া পাতা, চারিদিকে রবির কুয়াশা, মানুষ মরছে লগলালসা। নীরবে কাঁদে ব্যথা, জীবনী কাঁদে ধূসর ছড়া পাতা, চারিদিকে রবির কুয়াশা, মানুষ মরছে লগলালসা। নীরবে কাঁদে ব্যথা। কেউ বাঁচবে না। কাউকে তোমরা সবাই পালিয়ে যাও। বাতাস জীবাণু ভরা, বিষে ভরা বসুন্ধরা, পাপেরি বুকে ব্যথা চোখে বাতাস জীবাণু ভরা, বিষে ভরা বসুন্ধরা, মানুষের পাপেরি বুকে ব্যথা চোখে স্বপন গায়ে লেখে কথা, শোনো ওই মন ধ্বংসের বার্তা। চারিদিকে লোকের কুয়াশা, মানুষ মরছে লগলালসা। নীরবে কাঁদে নীরবে কাঁদে মা। বনানি, এই বনানি কথা বল, কিছু হবে না রে। বনানি কথা বল। জীবন পাখি দিয়ে যাবে পাখি, অচিন দেশে দেব পারি। সমাজের অবহেলায়, লোভের কুয়াশায় আমি খতরনাক খেলোয়াড়।